রহমতুল্লাহ। হোসাইন Rb64 ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ হোসেন, চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলায় আমি আসছি। চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী যে রেল লাইন হচ্ছে, সেই রেলের একটা স্টেশন হচ্ছে সাতকানিয়া উপজেলায়। এটা সাতকানিয়া কলেজ থেকে একটু পূর্বে। আমাদের একটু দেখাই দিকে এখন কাজের যে দ্রুতগামী কাজ চলতেছে। কাজের যে অগ্রগামী চারদিকে মাঠের বিস্তীর্ণ মাঠ দেখতে পাচ্ছেন। যেখানে কাজের খুব অগ্রগতি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা মাঠ। সেই মাঠের সমন্বয়ে এটা তৈরি হবে একটা স্টেশন। এই একটা সাতকানিয়া জংশন বলা যায়, সাতকানিয়া জংশন হবে। ধন্যবাদ। এইদিকে হচ্ছে 2000 থেকে লাইন আসবে, ওই দিক থেকে 2000 থেকে আসবে, এরপর এদিকে যাবে। এদিকে হচ্ছে কক্সবাজারগামী, কক্সবাজার। এদিকে হচ্ছে রেল লাইন হবে। এটা হচ্ছে বিশাল একটা স্টেশন, সাতকানিয়া জংশন নামে পরিচিত। মূলত ভূমি অধিগ্রহণের কাজ করার পর এখন নির্মাণ কাজ চলতেছে। ব্যাপক নির্মাণ কাজ, বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি তাদের কাজ নিয়েছে। সেই কাজের অগ্রগতি এখন দেখা যাচ্ছে। আশা করা যায় কয়েক বছরের মধ্যে এইগুলো রেল লাইন তৈরি হয়ে যাবে। তাদের কাজের অগ্রগতি খুব দ্রুত হচ্ছে, দেখতে পাচ্ছেন। সাতকানিয়া উপজেলা চট্টগ্রাম জেলার একটা উপজেলা। সংসদীয় আসন চট্টগ্রাম 15। অবস্থান চট্টগ্রাম শহর থেকে 65 কিলোমিটার দক্ষিণে এই উপজেলার অবস্থান। এই উপজেলা প্রতিষ্ঠাতা লাভ করে 1917 সালে। সাতকানিয়া নামের নামকরণের সংক্ষিপ্ত ইতিহাস। ব্রিটিশ আমলে বিচার ও প্রশাসনিক কাজের স্বার্থে এই এলাকায় আদালত স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দিলে বর্তমানে অবস্থিত আদালত ভবনের নামে সাতকানি ভূমি তৎকালীন প্যাটার্ন জমিদারের নামে স্থানান্তর করলেই তখন থেকে এই এলাকার নাম সাতকানি থেকে সাতকানিয়া নামের উৎপত্তি লাভ করে। আয়তন 282 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 3,84,000, সাক্ষরতা প্রায় 70%। এই উপজেলার মোট ইউনিয়ন 17টি। দর্শনীয় এবং প্রসিদ্ধ স্থানসমূহ: বাইতুল ইজ্জত, বড়াঘাট ট্রেনিং সেন্টার, কেউসিয়া বন গবেষণা প্রকল্প, চরতি বেলগাঁও চা বাগান, দরবারে আলিয়া গারাঙ্গিয়া ন্যাচারাল পার্ক, মাঝের মসজিদ, কাজীর জামে মসজিদ, মক্কার বলি খেলা, মির্জারকিল দরবার শরীফ, সত্যপীরের দরগা। হচ্ছে থানা শহীদ মিনার। আমি এখন আছি দেউদিঘিতে, যেটা সাতকানিয়া উপজেলার অনেক পরিচিত, কারণ ভূমি অফিসের জন্য এটা খুব পরিচিত। আর এখানে যে পিছনে একটা পরিত্যক্ত বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই পরিত্যক্ত বিল্ডিংটা হচ্ছে একটা কারাগার। ব্রিটিশ আমলে এই কারাগার ব্যবহার হতো, এখন পরিত্যক্ত বলা যায়। 1950 সালের আগে, অর্থাৎ জমিদারির প্রথা যখন ছিল, তখন এই কারাগারটা যারা কৃষক ছিল এবং জমি কাজ না দিতে না পারত,
তাদেরকে এখানে বন্দি করে নির্যাতন করা হতো, কারণ সেই নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার হতো স্থানীয় পর্যায়ে যারা জমিদার আছে, ওরা এই নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার হতো। আর যারা সাধারণ কৃষক আছে তাদের উপর নির্মম অত্যাচার করে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো না লেগে থাকে তবুও জানাবেন কী কারণে ভালো লাগে নাই এবং আমার কী ভুল ছিল সেটা ধরে দিবেন, যাতে ভবিষ্যতে শুধরিয়ে নতুন করে ভিডিও করতে পারি। আমি দেশে যেখানে যাই না কেন একটু ভিডিও করে আমি তুলে ধরার চেষ্টা করি আমার সাধ্য মতো। তো যদি আমার এই ভিডিওটি যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাও কমেন্ট করে জানাবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হই। ধন্যবাদ, থ্যাংক ইউ, টাটা। হ্যাঁ, আর আমার ইউটিউব চ্যানেল হোসাইন Rb64 এখানে দেখতে পাচ্ছেন, তো ওইটাতে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ।